বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আশা করি সকলের দুর্দান্ত দিন কাটতেছে। তো বন্ধুরা, গ্রামের প্রকৃতিতে এসেছি। দেখেন, ছোট মাটির রাস্তা, স্মল সয়েল রোড অফ ভিলেজ, বোথ সাইড গ্রিন ল্যান্ড, এগ্রিকালচার ল্যান্ড। দিস ইজ আওয়ার auto car. We traveling through the village natural place with this auto car. Me and my daughters and my wife. My wife sitting in the auto car. দেখেন, দেখাই সানসেট বিকালের প্রকৃতি, অনেক সুন্দর প্রকৃতি। মাটির রাস্তা, ঐতিহ্যবাহী মাটির রাস্তা, দুপাশে প্রকৃতি, অনেক ভালো জায়গা। বাবু আসো, বাবু বাবু ওই যে সাইকেল আসতেছে, আসো। ওই যে পিছিয়ে সাইকেল নিয়ে আইতাছে ওটা। হ্যাঁ দেখছো, ওই ওই জায়গায় দাঁড়ায় না তেলে। তো বন্ধুরা, প্রকৃতির মধ্য দিয়ে হাঁটতেছি। ফ্রেশ এনভায়রনমেন্ট অল অ্যারাউন্ড, রিয়েলি বিউটিফুল। খুবই ভালো লাগে, ভালো লাগার মুহূর্ত। ওয়ান চাইল্ড সাইকেল রাইডিং। গ্রামের এরকম প্রকৃতি দিয়ে হাঁটতে আমার খুবই ভালো লাগে, আমি উপভোগ করি। তো আজকে গ্রামের রাস্তা দিয়ে অটো নিয়ে যাচ্ছি, এরকম সুন্দর একটি প্রাকৃতিক জায়গা দেখে থেমে গেলাম এই সৌন্দর্য উপভোগ করার জন্য। সূর্য অস্ত যাচ্ছে, সানসেট সত্যিই অসাধারণ। ন্যাচারাল প্লেস, সুন্দর গাছ কৃষি জমির মাঝে, সত্যি খুবই সুন্দর এরিয়া, ভালো লাগার মতো একটি জায়গা। এখান দিয়ে হাঁটতেছি আর দৃশ্যগুলো উপভোগ করতেছি। এখানকার এই সুন্দর দৃশ্যগুলো, মনোমুগ্ধকর দৃশ্য। তো বন্ধুরা, খুবই সুন্দর জায়গা, দূরে বাড়ি দেখা যায়, একটি কাঁচা রাস্তা সবুজের মাঝে, বিউটিফুল, শুধুই সবুজ। সবুজের মাঝে এই সুন্দর রাস্তা দিয়ে হাঁটলাম, তুমিও দেখবা। অনেক সুন্দর না প্রকৃতি? প্রকৃতি অনেক সুন্দর, খুবই মনোমুগ্ধকর জায়গা। তাই এখান দিয়ে হাঁটলাম আর এই সময়টা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে বেড়াতে এসেছিলাম, ফ্রেশ ট্রাভেল উইথ নেচার। খুবই ভালো লাগলো এই জায়গাটা, তাই ভিডিও করা, আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি ভিডিওটি আপনারা উপভোগ করবেন। তো বন্ধুরা, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। দেখা হবে আবার অন্য কোনো কন্টেন্ট নিয়ে। থ্যাংক ইউ সো মাচ এভরিওয়ান। হ্যাভ এ নাইস ডে অ্যান্ড সি ইউ অ্যাগেইন উইথ অ্যানাদার ব্লগ। বাই বাই।